हेलो स्टूडेंट्स, वेलकम टू बीएम एकेडमी। आज के तुम्हारे चैप्टर आलोचना करब एक सम्पूर्ण नतून चैप्टर, से हे इलेक्ट्रोकेमिस्ट्री बा तड़ित रसायन। ये तड़ित रसायन चैप्टारटी एच एस 12 सिलेबासे जमन रही है, ठीक तेमनी तेमनी जयंटर पार्पासों आईआईटी बा नीटर पार्पासों चैप्टार खूब इम्पर्टेंट। प्रत्येक बचर ही एखान किन्तु बेस कयेकटी प्रश्न पड़े। अति सहज एक चैप्टार और खूब इंटरेस्टिंग एक चैप्टार, ठीक है। एर उपर बेस कर अनेक चैप्टारे बुझते सुविधाओ है। तो प्रथम जेने नब जो इलेक्ट्रोकेमिस्ट्री बा तड़ित रसायन ये जिनिसटा कि। तो इलेक्ट्रोकेमिस्ट्री बा तड़ित रसायन हलो आमादेर विज्ञान एमन एकटी शाखा जेखने तड़ित शक्ति थेके रासायनिक शक्ति रूपान्तरित है, आबार रासायनिक शक्ति कखनो कखनो तड़ित शक्ति रूपान्तरित है। अर्थात रासायनिक शक्ति एवं तड़ित शक्ति परस्पर रूपान्तर संक्रांत जे आलोचना बा जे विज्ञान सेटा कि बला हुए थाके तड़ित रसायन। क्लियर? बेस, ताहले एई जे रासायनिक शक्ति कखनो तड़ित शक्ति रूपान्तरित होच्छे, आबार तड़ित शक्ति कखनो कखनो रासायनिक शक्ति रूपान्तरित होच्छे, एटा जे कोषेर माध्यमे घटानो हय से कोषटाके बला हुए थाके तड़ित रासायनिक कोष। बोझा गया? तड़ित रासायनिक कोषेर इंग्लिश टर्म हलो इलेक्ट्रोकेमिकल सेल। इलेक्ट्रोकेमिकल सेल होच्छे दो प्रकार। प्रथमटा जेखाने रासायनिक शक्ति थेके तड़ित शक्तिते रूपान्तरित करा हय सेटाके बला हय थाके ग्यालभानिक सेल, ठीक आछे, बा भोल्टेइक सेल। और दो नम्बरटा जेखाने बा ग्यालभानिक सेल बा ग्यालभानिक आमरा लिखते पारि कोष। दो नम्बर जेखने तड़ित शक्ति रासायनिक शक्ति रूपान्तरित है सेटाके बला हुए थाके तड़ित विश्लेष्य कोष। तेल प्रथमटाते रासायनिक शक्ति तड़ित शक्ति रूपान्तरित है, द्वितीयटाते तड़ित शक्ति रासायनिक शक्ति रूपान्तरित है। आमरा ए अध्यायटाते दुटो जिनिस सम्पर्के बा दुटो कोष सम्पर्के डिटेल्स आलोचना करब। आज के आमादेर टपिक हबे ग्यालभानिक कोष, अर्थात जे कोषेर मध्य दिए बा जे तड़ित रासायनिक कोषेर मध्य दिए रासायनिक शक्ति के तड़ित शक्ति रूपान्तरित करा हय सेटाके आमरा बोलबो ग्यालभानिक कोष। वास्तव जीवने प्रयोग कि रयेछे? वास्तव जीवने आमरा जे ब्याटारी व्यवहार करी, अर्थात टर्च रिमोट प्रभृतिते आमरा जे ब्याटारीगुलो व्यवहार करी, सेई ब्याटारीगुलोर जे मेकानिजम सेटा पुरोपुरी ग्यालभानिक कोषेर मेकानिजमेर ओपर निर्भर करे गड़े उठेछे। क्लियर? बा ओई जे ब्याटारीर जे कोषगुलो सेटाके बला हय थाके ग्यालभानिक कोष। ठीक तेमनी तेमनी भावे तड़ित विश्लेष्य कोषेर माध्यमे आमरा हाइड्रोजेन क्लोरिन प्रभृति गैस आमरा उत्पन्न करते पारी। एगुलो आमरा परे डिसकस करब। साथे साथे आमरा आरो किछु टार्म आमरा परवर्ती भिडियोते देखब, सेटा होच्छे नार्न्स्ट इक्वेशन, एटा सम्पर्के आमरा जानब, फ्यारडेज ल सम्पर्के आमरा जानब, एबं कन्डक्टेंस बा परिवাহিতা सम्पर्के आमरा जानब। तो प्रत्येकटा सम्पर्के धीरे धीरे आलोचना हबे। आजके जेटा आलोचना सेटा होच्छे ग्यालभानिक कोष सम्पर्के। तो ये ग्यालभानिक कोष प्रथमे आमरा बोल्लाम रासायनिक शक्ति रूपान्तरित हय तड़ित शक्तिते। तो ये रासायनिक शक्ति के तड़ित शक्तिते रूपान्तरित करार जे पद्धति, एटा तो आर विज्ञानीदेर मनेर मध्ये एकदिने आसेनि। तो बहु पूर्वे जखन ग्यालभानिक कोषेर कन्सेप्टटा माथार मध्ये आसेनि, तखन फार्स्ट टाइम विज्ञानीदेर मध्ये एकटा धारणा एसेछिलो। ओनारा कि करेछिलेन, एखाने एकटा द्रवण नियेछिलेन, सेई द्रवणटा छिलो कपार सालफेटेर गाढ़ो नील बर्णेर द्रवण, एर मध्ये एकटा जिंके रड के डबानो हयेछिलो। ताहले एई जे रडटा डबानो हलो, ए रडटा किसेर रड? जिंक रड। किछुक्षण परे देखा गियेछिलो जे एर मध्ये एकटा स्वतस्फूर्त बिक्रिया हयेछिलो बा बिक्रिया होते शुरू हयेछिलो, एबं सेई बिक्रियार फले जिंकेर एई जे रडटा रयेछे सेई रडटा आस्ते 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 क्षय होते शुरू हयेछिलो, ठीक आछे। एबं अबजार्भेशने जेगुलो पाওয়া গিয়েছিল, एक नम्बर হচ্ছে जिंक रड क्षयप्राप्त হবে বা হয়েছিল, ঠিক আছে, जिंक রডটা কি হবে ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে এই যে গাঢ় নীল বর্ণের দ্রবণ সেটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে, গাঢ় নীল বর্ণের দ্রবণ ফ্যাকাশে হয়ে যাবে। এই দুটো অবজারভেশন। তিন নাম্বার যেটা দেখা গিয়েছিল সেটা হচ্ছে এই যে দ্রবণটা এখানে, এই দ্রবণের মধ্যে কিছু লাল বর্ণের অধক্ষে পাওয়া যাবে, লাল বর্ণের অধক্ষেপ পড়বে। আর
চার নাম্বার হচ্ছে যদি আমরা এখানে একটা থার্মোমিটার দিই তাহলে দেখবো তার টেম্পারেচারটা আস্তে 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 বাড়তে থাকছে, অর্থাৎ বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হবে। তো এই যে জিঙ্ক রড ক্ষয়প্রাপ্ত হচ্ছে এর কারণটা হচ্ছে এর মধ্যে যে বিক্রিয়াটা ঘটছে সেই বিক্রিয়াটাতে জিঙ্কের জারণ ঘটছে, ঠিক আছে? অর্থাৎ আমরা লিখব জেডেন এর জারণ। এখানে কি ঘটে, জেডেন বা জিঙ্ক যেটা রয়েছে সে জিঙ্কটা প্রথমে সলিড অবস্থাতে রয়েছে, এই জিঙ্ক থেকে ইলেকট্রনগুলো ত্যাগ করে জিঙ্ক জেডেন টু প্লাস আকারে সলিউশনের মধ্যে চলে আসে। তাহলে জেডেন থেকে পেয়ে গেলাম আমরা জেডেন টু প্লাস, এই জেডেন টু প্লাস চলে এলো দ্রবণে প্লাস টু ইলেকট্রন। তাহলে জিঙ্কের এখানে জারণ ঘটে এবং জারণের ফলে জেডেন কী করে, দুটো ইলেকট্রন ত্যাগ করে এবং জেডেন টু প্লাস হিসাবে বেরিয়ে চলে আসে। পাশাপাশি কী হয়, কপারের বিজারণ ঘটে, অর্থাৎ এর মধ্যে যে সিইউএসএফও সলিউশনটা রয়েছে সে সিইউএসএফও সলিউশনটা সিইউ টু প্লাস এবং এসএফও টু মাইনাস হিসাবে আছে। তো এই যে সিইউ টু প্লাস আয়ন যেটার কালারটা ছিল ব্লু বা নীল, এখান থেকে তৈরি হয় কি, কপার, বোঝা গেছে? এবং এই সিইউ টু প্লাস থেকে যখন কপারটা তৈরি হয় সিইউ টু প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে এবং কপারে পরিণত হয়, সেই কপারের কালারটা হয় রেড। আমরা তামার তার দেখেছি বাড়িতে, সেই তামার তারের যে কালারটা সেটা আমরা জানি যে সেই কালারটা হয় রেড, ঠিক আছে? আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে কপার সালফেটের যে সলিউশন বা দ্রবণ তার কালারটা হয় নীল। তাহলে ব্যাপার যেটা দাঁড়ালো যে এখানে জারণ এবং বিজারণ বিক্রিয়া একসাথে ঘটলো, তাই এই বিক্রিয়াটাকে বলা হয়ে থাকে রেডক্স রিয়াকশন। এবং এই বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত, বাইরে থেকে কোনো হিট বা এনার্জি কিছু দিতে হয়নি, স্বতঃস্ফূর্ত হওয়ার জন্য এটাকে আমরা বলতে পারি স্পন্টেনিয়াস রিয়াকশন। এবং এখানে যে গিবস ফ্রি এনার্জি ডেল্টা জি এর মান, এই ডেল্টা জি এর মানটা হবে কি, লেস দেন জিরো। পাশাপাশি আমরা বলতে পারবো যে এখানে কি হয়, যে পরিমাণ এনার্জিটা রিলিজ হচ্ছে সেই এনার্জি বা শক্তি থেকে কি উৎপন্ন হয়, তাপ উৎপন্ন হয়, তাপ উৎপন্ন হয়। অর্থাৎ এই স্বতঃস্ফূর্ত বিক্রিয়ার মাধ্যমে আমাদের দেখা গেল তাপ উৎপন্ন হলো বিক্রিয়ার ফলে। সেই জন্যই আমরা যদি এখানে কোনো একটা থার্মোমিটারকে রাখি তাহলে দেখবো থার্মোমিটারের টেম্পারেচারটা আস্তে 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 উপরের দিকে উঠতে থাকছে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, আমরা রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি পেলাম, কিন্তু আমাদের দরকার কি, আমাদের দরকার হচ্ছে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি। তাই বিজ্ঞানীরা একটু মডিফাই করলেন, এই রেডক্স রিয়াকশনের কনসেপ্টটাকে রাখলেন বা জারণ বিজারণের কনসেপ্টটাকে রাখলেন, জিঙ্ক এবং কপার রডকে রাখলেন, কিন্তু এরকম করে ডাইরেক্ট জিঙ্কের মধ্যে কপার সালফেট সলিউশনকে না নিয়ে ওনারা যেটা পরীক্ষাটা করলেন সেটা করলেন যে ইনডাইরেক্ট জারণ বিজারণ বা ইনডাইরেক্ট রেডক্স রিয়াকশন। সেই ইনডাইরেক্ট রেডক্স রিয়াকশনটাকেই আমাদের বলা হয়ে থাকে বা সেই মেকানিজমটাকেই আমাদের বলা হয়ে থাকে গ্যালভানিক কোষ বা ভোল্টেইক কোষ। তাহলে আমরা এবারে নেক্সট হেডিংয়ে চলে আসব, সেটা হচ্ছে গ্যালভানিক সেল, বোঝা গেছে? এবার তাহলে গ্যালভানিক সেলের যে কনসেপ্ট সে কনসেপ্টটা শুধুমাত্র এলো রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করার জন্য, কারণ একটু আগেই আমরা দেখলাম রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে কিন্তু তড়িৎ শক্তি পাওয়া যাচ্ছে না। তাহলে এই কোষের মাধ্যমে আমরা রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করতে পারবো, রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে। এখানে যে রিয়াকশনটা ঘটবে এটাও হবে স্বতঃস্ফূর্ত, জারণ বিজারণ প্রক্রিয়া, কিন্তু এটা আগের মতো ডিরেক্ট হবে না, এটা হয়ে যাবে ইনডাইরেক্ট, বোঝা গেছে? বেশ, ডেলজির যে মান সেই ডেলজির মানটা এখানেও হবে লেস দেন জিরো। বাস্তবে প্রয়োগ কী রয়েছে, ব্যাটারিতে প্রয়োগ করা হয়, কিসের কিসের ব্যাটারি আমরা জানি, টর্চের ব্যাটারি, রিমোটের ব্যাটারি, টিভির ব্যাটারি প্রভৃতি। তো এই হচ্ছে গ্যালভানিক সেলের মেন আউটলুক। এবার আমরা দেখে নেবো যে গ্যালভানিক সেলের স্ট্রাকচারটা কীরকম হয় এবং সেখানে অ্যাকচুয়াল বিক্রিয়াগুলো কীরকমভাবে ঘটে। তো এই গ্যালভানিক সেলের আন্ডারে যে এক্সাম্পলটা নিয়ে আমরা কাজ করব সেটা হচ্ছে ড্যানিয়েল সেল। তাহলে আমরা এবার যে স্ট্রাকচারটা আঁকবো সেই স্ট্রাকচারটা হবে ড্যানিয়েল সেলের, ড্যানিয়েল সেল। তো এই ড্যানিয়েল সেল বা ড্যানিয়েল কোষ কি, ড্যানিয়েল সেল আর কিছুই নয়,
এই গ্যালভানিক সেল বা ভোল্টেইক সেল যেটা আমরা পড়ছি ইলেকট্রো কেমিস্ট্রিতে, ঠিক আছে? তো ইলেকট্রোকেমিস্ট্রিতে এই যে গ্যালভানিক সেল বা ভোল্টেইক সেল যেটা রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে, তারই একটা উদাহরণ হলো এই ড্যানিয়েল সেল। বোঝা গেছে? তো আমাদের বইয়ে যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা জিঙ্ক কপার দিয়ে, ঠিক আছে? অর্থাৎ জিঙ্ক এবং কপারের যে সেল, সেই কোষটাকে আমরা বলবো ড্যানিয়েল কোষ। এবং এই ড্যানিয়েল কোষের আমাদের ইনডাইরেক্ট রেডক্স রিয়াকশন ঘটবে বা জারণ বিজারণ বিক্রিয়া ঘটবে, যেখানে আমরা দেখতে পাবো কেমিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি বা রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে আমরা ড্যানিয়েল সেলের স্ট্রাকচারটা এবার একটু আঁকার চেষ্টা করব। তাহলে নেক্সট হেডিং করো ড্যানিয়েল সেল। হয়েছে? এখানে দুটো আলাদা আলাদা পাত্র নেওয়া হয়, ঠিক আছে? প্রথমটাতে একটা তড়িৎদ্বার দেওয়া হয়, দ্বিতীয়টাতে অপর একটা তড়িৎদ্বার দেওয়া হয়। প্রথমটাতে যে রড বা তড়িৎদ্বার দেওয়া হলো সেটা হচ্ছে জিঙ্ক রড, দ্বিতীয়টাতে যেটা দেওয়া হলো সেটা হলো কপারের রড। বোঝা গেছে? বেশ, এবারে যদি আমরা এটাকে যুক্ত করে দিই, ধরো এখানে একটা বাল্ব লাগলাম এবং এটাকে আমরা পুরো কানেকশানটাকে আমরা এখানে যুক্ত করলাম, ঠিক আছে? তাহলে দেখা যাবে, এবং পাশাপাশি বলে রাখি, এখানে যে দ্রবণটা থাকে সেই দ্রবণটা জিঙ্কের একটা দ্রবণ নেওয়া হয়, আমরা নিতে পারি ZnSO4 দ্রবণ, আর এখানে যে দ্রবণটা নেওয়া হয় সেটা হচ্ছে কপারের দ্রবণ, আমরা নিতে পারি CuSO4 দ্রবণ। এতটা অবধি ক্লিয়ার? বেশ, এবারে আমাদের মেন যে এখানে ফাংশনটা বা মেন যে মেকানিজমটা ঘটে সেটা কি, যখন এই জিঙ্কে ZnSO4 দ্রবণের মধ্যে ডোবানো হয়, জিঙ্কের মধ্যে অক্সিডেশন বা জারণ হতে শুরু হয়, একটু আগেই দেখবে আমরা পড়লাম, তখন জিঙ্ক কী করে, ZN থেকে তৈরি হয় Zn2+ +2E। অর্থাৎ এই জিঙ্ক ইলেকট্রনগুলোকে এর মধ্যে ছেড়ে দিয়ে, দুটো ইলেকট্রনকে ছেড়ে দিয়ে Zn2+ হিসাবে সলিউশনের মধ্যে চলে আসে। এবং এই ইলেকট্রনগুলো কোথায় জমা হয়, এই তড়িৎদ্বার বা জিঙ্কের রডের মধ্যে জমা হয়। এবারে এর মধ্যে অসংখ্য জিঙ্কের পরমাণু আছে, এবং সেই জিঙ্কের পরমাণুগুলো যখন ধীরে ধীরে সব Zn2+ আকারে সলিউশনের মধ্যে আসতে থাকে, তখন এর ভেতরে ইলেকট্রনের সংখ্যাটা কী হতে থাকে, আস্তে আস্তে বাড়তে থাকে। যখন এর মধ্যে ইলেকট্রনের সংখ্যাগুলো প্রচুর পরিমাণ হয়ে যাবে বা আস্তে আস্তে বাড়বে, তখন ইলেকট্রন ইলেকট্রন আমরা কী জানি, বিকর্ষণ হয়। সেই জন্য ইলেকট্রনগুলো এই পরিবাহী তারের মধ্য দিয়ে ফ্লো বা প্রবাহিত হতে শুরু করে, ঠিক আছে? প্রবাহিত হতে হতে আস্তে আস্তে ইলেকট্রনগুলো এই প্রান্তে আসে, এই প্রান্তে এসে এই কপারের যে রডটা রয়েছে সেই কপারের রডটাতে এসে উপস্থিত হয়। তাহলে ইলেকট্রনগুলো প্রডিউস হলো কোথায় বা উৎপন্ন হলো কোথায়, এখান থেকে বা জিঙ্ক রড থেকে। আস্তে আস্তে সেই ইলেকট্রনগুলো প্রবাহিত হয়ে এই কপার রডের মধ্যে এসে পৌঁছালো। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু সলিউশনের মধ্যে আমাদের রয়েছে কপার 2+ আয়ন। যেমনি এই ইলেকট্রনগুলো এখানে আসে, রডের মধ্যে আসে, ঠিক তৎক্ষণাৎ ওই কপার 2+ আয়ন এই ইলেকট্রন দুটোকে গ্রহণ করে কপারে পরিণত হয়, এবং এই কপারটা এর গায়ে জমা হতে শুরু করে, এর গায়ে আস্তে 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 জমা হতে শুরু করে। তাহলে এখানে দুটো বিক্রিয়া একসাথে ঘটছে, একটা হচ্ছে জারণ, একটা হচ্ছে বিজারণ। প্রথম কাজ যে বিক্রিয়াটা আমরা লিখলাম, এটাকে আমরা বলতে পারি জারণ বিক্রিয়া, কারণ এখানে প্রথমত ইলেকট্রন বর্জন করছে জিঙ্ক, এবং দ্বিতীয়ত হচ্ছে জিঙ্কের অক্সিডেশন নাম্বারটা বাড়ছে, সেই জন্য এটাকে আমরা বলবো জারণ। আর কপারের ক্ষেত্রে যেটা ঘটছে সেটা হচ্ছে বিজারণ, কারণ এখানে Cu2+ আয়ন ইলেকট্রন কী করছে, গ্রহণ করছে। অর্থাৎ এই বিক্রিয়ার মাধ্যমে জারণ এবং বিজারণ একসাথে ঘটছে। তাহলে জিঙ্ক রড থেকে Zn2+ সলিউশনে আসছে, ইলেকট্রনগুলো রডের মধ্যে উপস্থিত থাকছে বা তড়িৎদ্বারে উপস্থিত থাকছে, সেই ইলেকট্রন ফ্লো বা প্রবাহিত হয়ে আস্তে আস্তে কপার রডের দিকে আসছে। এখানে এই জিঙ্কের মধ্যে যেহেতু ইলেকট্রনগুলো জমা থাকছে, সেই জন্য এটাকে আমরা নেগেটিভ চার্জ বলতে পারি, বা আমরা লিখতে পারি এটা ঋণাত্মক আধানগ্রস্ত, এটাকে আমরা লিখে রাখলাম নেগেটিভ চার্জ। আর কপারটাকে আমরা কি দেখব, এর সাপেক্ষে পজিটিভ চার্জ। এত অবধি বোঝা গেছে? বেশ, এবারে একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এখানে এই কপার 2+গুলো তার মানে ইলেকট্রনগুলোকে গ্রহণ করে করে এর মধ্যে জমা হতে শুরু করলো, অর্থাৎ এখানে কিন্তু ইলেকট্রন আর থাকতে পারছে না।
বোঝা গেছে? বেশ, তাহলে এই পোর্শনটা হলো পজিটিভ চার্জ, এই পোর্শনটা হলো নেগেটিভ চার্জ, এবং ইলেকট্রনগুলো যেটা ফ্লো করছে সেটা নেগেটিভ থেকে পজিটিভের দিকে, ফ্লোটা হচ্ছে ইলেকট্রনের এই সাইডে, নেগেটিভ থেকে পজিটিভের দিকে। যদি আমরা কারেন্টের ফ্লো দেখি, আমরা জানি যে যেদিক থেকে ইলেকট্রন ফ্লো করে ঠিক তার বিপরীত দিকে কিসের ফ্লো হয়? তড়িতের ফ্লো হয়। এটা একটা কনভেনশনাল মেথড, বহুদিন পূর্ব থেকে ধরে নেওয়া হয়েছে। যেহেতু ইলেকট্রনের অনেক আগে তড়িতের আবিষ্কার হয়েছিল এবং বিজ্ঞানীরা তখন দেখেছিলেন তড়িৎ সবসময় পজিটিভ থেকে নেগেটিভের দিকে বা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়, সেই জন্য তড়িতের ডিরেকশানটা ধরে নেওয়া হয় যে সবসময় পজিটিভ থেকে নেগেটিভের দিকে যাবে। এবং পরবর্তীকালে যখন ইলেকট্রন আবিষ্কার হলো তখন দেখা গেল যে ইলেকট্রন কিন্তু নেগেটিভ থেকে পজিটিভের দিকে যায়। তো যাই হোক, আমরা এখানে ইলেকট্রনের ফ্লোটা নেগেটিভ থেকে পজিটিভের দিকে রাখলাম, এবং তড়িতের যে ফ্লোটা বা কারেন্টের যে ফ্লোটা, তড়িৎ প্রবাহের যে ফ্লো বা গতি অভিমুখ, সেটা আমাদের হবে ইলেকট্রন যেদিকে ফ্লো করছে ঠিক তার উল্টো দিকে। ঠিক আছে, বেশ, এখানে আমরা আরেকটা জিনিস দেখে নেব যে যেহেতু এখানে অক্সিডেশন ঘটছে, মানে এই যে নেগেটিভ পার্টটা, এখানে অক্সিডেশন ঘটছে বা জারণ ঘটছে, তাহলে এই পার্টে আমাদের ঘটছে অক্সিডেশন আর এই পার্টে আমাদের ঘটছে রিডাকশন বা হচ্ছে বিজারণ। এই যে অক্সিডেশন ঘটছে, অক্সিডেশন ঘটার জন্য এই পার্টটাকে আমরা বলবো অ্যানোড, এই পার্টটাকে আমরা বলবো ক্যাথোড। তাহলে আমাদের পুরো জিনিসটা দেখো অনেকটাই ক্লিয়ার হলো। অর্থাৎ এটাকে যদি আমরা দুটো পার্টে ভাগ করে নিতে পারি, একটা হচ্ছে বাঁ দিক, একটা হচ্ছে ডান দিক, একটা হচ্ছে লেফট সাইড, একটা হচ্ছে রাইট সাইড, তাহলে এই যে লেফট সাইডটা রয়েছে, এই লেফট সাইডের মধ্যে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি যে বিক্রিয়াগুলো ঘটছে সেটাকে যদি আমরা একটু সামারাইজ করার চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে জেডেন থেকে জেডেন টু প্লাস প্লাস টুই এটা তৈরি হচ্ছে। এই যেটা ঘটলো এটা হচ্ছে জারণ, এবং পুরোটাকে যদি আমরা টোটাল একটা ড্যানিয়েল কোষ ধরে নিই, এবং যেহেতু এটা হচ্ছে এর অর্ধেক একটা পার্ট, সেই জন্য আমরা এটাকে বলতে পারি জারণ অর্ধ কোষ। তাহলে বাঁ পার্টটা হলো জারণ অর্ধ কোষ, এটা যেহেতু বাঁ দিকে রয়েছে সেটাকে আমরা বলতে পারি লেফট হাফ সেল, লেফট হাফ সেল। আচ্ছা, জারণ মানে কি? এটা অক্সিডেশন, তাই তো? জারণ মানে এটা হচ্ছে অক্সিডেশন হাফ সেল। অক্সিডেশন হাফ সেলের পাশাপাশি আমরা এটাকে বলতে পারি লেফট হাফ সেল, লেফট হাফ সেলের পাশাপাশি এটাকে আমরা বলতে পারি নেগেটিভ, কারণ এটা হচ্ছে ঋণাত্মক চার্জগ্রস্ত, এটাকে আমরা বলতে পারি নেগেটিভ হাফ সেল, এবং নেগেটিভের পাশাপাশি এটাকে আমরা বলতে পারি অ্যানোড। ঠিক আছে, যেহেতু এখানে জারণ ঘটছে সেই জন্য এটাকে আমরা বলতে পারি অ্যানোড। তাহলে এখান থেকে আমরা যে যে জিনিসগুলো পেলাম, এটা হচ্ছে লেফট সাইড, লেফট সাইড মানে হচ্ছে এল। ঠিক আছে, বেশ, এখানে জারণ ঘটছে, জারণ মানে অক্সিডেশন, এখানে এটাকে আমরা অ্যানোড বলছি সেই জন্য এ, আর এটা হচ্ছে ঋণাত্মক চার্জগ্রস্ত সেই জন্য হচ্ছে এন। তাহলে আমরা যদি লোন শব্দটা মনে রাখি তাহলেই কিন্তু তোমরা দেখো পুরো ব্যাপারটা বুঝতে পারবে। এল ফর হচ্ছে লেফট, ও ফর হচ্ছে অক্সিডেশন, এ ফর হচ্ছে অ্যানোড, অ্যান্ড এন ফর হচ্ছে নেগেটিভ। অর্থাৎ পুরো বাঁ সাইডটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর বাঁ সাইডটা যদি আমরা মনে রাখতে পারি, ডান সাইডটা যে উল্টো হবে সহজেই মনে রাখা যাবে। তাহলে ডান সাইডেরটা তোমরা দেখো নিজেরাই বানাতে পারবে যে এখানে তৈরি হবে কপার, এটাকে বলবো আমরা রিডাকশন হাফ সেল বা বিজারণ ঘটবে এখানে, এটাকে রাইট সাইড, সেই জন্য আমরা এটাকে ডান দিকের অর্ধকোষ বলবো, এটা পজিটিভ হবে, হবে তো? বেশ, আরেকটা কী হবে, এটা হবে ক্যাথোড, এটাকে আমরা বলবো ক্যাথোড। ঠিক আছে, ডান দিকেরটা কোনো শর্ট টার্ম মনে রাখারও দরকার নেই, শুধুমাত্র বাঁ দিকেরটা লোন এই শব্দটা যদি মনে রাখো তাহলেই ডান দিকেরটা মনে থাকবে। তাহলে এখানে বাঁ দিকে জারণ, ডান দিকে বিজারণ, বাঁ দিকটা নেগেটিভ, ডান দিকটা পজিটিভ, বাঁ দিকটা অ্যানোড, ডান দিকটা ক্যাথোড। তাহলে এই হলো আমাদের মূল কনসেপ্ট। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, এই যে ড্যানিয়েল সেল, এই ড্যানিয়েল সেলে আমাদের দেখো যে সমস্যাটা তৈরি হবে, এবারে আমরা সেই সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ছবিটা থাক, এই সাইডগুলো আমি মুছে দিলাম। ঠিক আছে, তাহলে ব্যাপারটা বোঝা গেল যে কীভাবে এখানে পুরোপুরিভাবে ইলেকট্রনগুলো ফ্লো করছে এবং কীভাবে আমাদের রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন হচ্ছে সেটা আমরা বুঝতে পারলাম। দেখো, এর মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া ঘটছে সেটা হচ্ছে রাসায়নিক শক্তি, এখান থেকে আমরা কিন্তু বাল্বটাকে জ্বালাতে পারবো। ইলেকট্রনগুলো এই সাইড থেকে এই সাইডে ফ্লো হবে আর তড়িৎ ঠিক তার উল্টো দিকে ফ্লো হবে। ঠিক আছে, কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেই সমস্যাটা হচ্ছে এরকম যে লক্ষ্য করে দেখো, এখানে যে সলিউশনটা
এই সলিউশনটা হচ্ছে ZnSO4 সলিউশন। এখানে যে সলিউশনটা নেওয়া হয়েছে ZnSO4, যে সলিউশনটা নেওয়া হয়েছে এখানে Zn2 প্লাস প্লাস SO4 2 মাইনাস, এই দুটো আয়ন আছে। ঠিক তেমনিভাবে এখানে যে সলিউশনটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে কপার সালফেট সলিউশন, এখানে রয়েছে কপার 2 প্লাস এবং SO4 2 মাইনাস সলিউশন। এত অবধি ক্লিয়ার? বেশ, এবারে যখন এখানে জিঙ্কটা জিং রড থেকে যখন Zn2 প্লাস আয়নগুলো ইলেকট্রন ট্যাগ করে এর মধ্যে আসতে থাকবে, তখন ধীরে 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 কিন্তু Zn2 প্লাসের সংখ্যাটা বাড়তে থাকবে। একটা সময় হবে যখন এই SO4 2 মাইনাসের তুলনায় Zn2 প্লাসের সংখ্যাটা অনেক পরিমাণ বেড়ে যাবে। তখন কি হবে? তখন এখানে দুটো জিনিস কাজ হবে, দুটো জিনিস ঘটবে। সেটা হচ্ছে Zn2 প্লাসগুলো এই রডের আরও কাছাকাছি চলে আসবে এবং সেই Zn2 প্লাসগুলো এই ইলেকট্রনগুলোকে কি করবে, এই ইলেকট্রনগুলোকে ওই দিকে আর যেতে দেবে না, ইলেকট্রনগুলোকে আস্তে আস্তে নিজেরাই আকর্ষণ করার চেষ্টা করবে। এটা একটা ঘটবে। দু নাম্বার হচ্ছে এই Zn ইলেকট্রন ত্যাগ করে Zn2 প্লাস হিসাবে এই দ্রবণের মধ্যে আর আসতেও চাইবে না। তার কারণটা কি? এর মধ্যে একই এত Zn2 প্লাস তৈরি হয়ে গেছে, এই Zn2 প্লাসগুলোর মধ্যে কি হবে, একে অপরের সাথে তখন একটা বিকর্ষণ স্টার্ট হবে। অর্থাৎ কি হবে না, এখানে দুটো জিনিস ঘটবে। প্রথমত হচ্ছে যে Zn2 প্লাসগুলো এসে গেছে তারা ইলেকট্রনটাকে এই সাইডে ফ্লো হয়ে এইদিকে যেতে দেবে না, নিচের দিকে টানার চেষ্টা করবে। দু নাম্বার হচ্ছে নতুন করে Zn2 প্লাস আকারে দ্রবণের মধ্যে আসতেও চাইবে না। ফলস্বরূপ কি হবে, কিছুক্ষণের মধ্যেই আমাদের কিন্তু এই ইলেকট্রনের প্রবাহ বন্ধ হয়ে যাবে। বোঝা গেছে? বেশ, তাহলে এই হলো বাঁ দিকটার থেকে এক্সপ্লেনেশন। এবার আমরা রাইট সাইডের এক্সপ্লেনেশনটা দেখবো। রাইট সাইডের এক্সপ্লেনেশন দেখতে যে আমরা দেখবো যে এখানে কপার 2 প্লাসগুলো যখন এই ইলেকট্রনগুলোকে গ্রহণ করে করে কপারে এখানে পরিণত হয়ে যাবে, তখন এখানে কিন্তু SO4 মাইনাসের 2 মাইনাসের সংখ্যাটা কিন্তু তুলনামূলকভাবে বেড়ে যাবে। কারণটা কি? কারণ এখানে এখানে যেমন Zn2 প্লাস বেড়ে গিয়েছিল, SO4 2 মাইনাস ফিক্সড ছিল, এখানে কি হবে, কপার 2 প্লাসের সংখ্যাটা ধীরে ধীরে কমে যাচ্ছে কিন্তু SO4 2 মাইনাস তো আর কমছে না। ফলস্বরূপ কি হবে, SO4 2 মাইনাসের সংখ্যাটা Cu2 প্লাসের তুলনায় অনেক বেড়ে যাবে। ফলে কি হবে, SO4 2 মাইনাস নেগেটিভ আর এই ইলেকট্রনগুলো নেগেটিভ, SO4 2 মাইনাস এই ইলেকট্রনগুলো যেগুলো আসছে সেগুলোকে কি করবে, বিকর্ষণ করবে। বিকর্ষণ করার ফলে ইলেকট্রনগুলো কিন্তু এই দিকে আর আসতে চাইবে না। বোঝা গেল? বেশ, তার ফলে কি হবে, যেহেতু এই ইলেকট্রনগুলোকে আসতে দিচ্ছে না, তার জন্য এই ইলেকট্রনের প্রবাহ এদিকে কিন্তু আস্তে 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 বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত আর একটা জিনিস কি ঘটবে, যেহেতু এখানে SO4 2 মাইনাসের সংখ্যা অনেক বেড়ে গেছে, কপার 2 প্লাসের সংখ্যাটা আস্তে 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 কমে আসছে, তাই SO4 2 মাইনাসগুলো কপার 2 প্লাসটাকেও আটকে ধরে রাখার চেষ্টা করবে। অর্থাৎ কপার 2 প্লাসগুলোকেও এই রডে এসে জমা হতে দেবে না ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এখানে যেমন দুদিক থেকে কাজ হলো, এক হচ্ছে যারা Zn2 প্লাস হিসাবে চলে এসেছে তারা ইলেকট্রনগুলোকে আঁকড়ে ধরে থাকছে, যেতে দিচ্ছে না। দ্বিতীয়ত আমরা দেখলাম Zn2 প্লাস নতুন করে উৎপন্ন হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। এখানেও ঠিক তেমন, যে ইলেকট্রনগুলো আসছে SO4 2 মাইনাস তাদেরকে আসতে দিচ্ছে না, বিকর্ষণ করে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে বা কাছে আসতে দিচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে কপার 2 প্লাসকেও আটকে ধরে রাখছে বা আঁকড়ে ধরে রাখছে, এখানে যেতে দিচ্ছে না। তাহলে ফলস্বরূপ আমরা দেখতে পেলাম দুটো হাফসেল থেকেই আমরা দেখতে পেলাম বা দুটো অর্ধকোষ থেকেই আমরা দেখতে পেলাম বিক্রিয়াটি কিন্তু কিছুক্ষণ পরেই আমাদের বন্ধ হয়ে যাবে। তো এই প্রবলেমটা যাতে না হয় বা এখান থেকে রিকোভারির জন্য আমাদের যে মেন কনসেপ্ট বা সেকেন্ড কনসেপ্টটা, সেই কনসেপ্টটা এলো লবণ সেতুর কনসেপ্ট বা সল্ট ব্রিজের কনসেপ্ট, যে কনসেপ্টের মাধ্যমে এই পুরো প্রবলেমটাকে সলভ করে দেওয়া সম্ভব। তো পরের ভিডিওতে আমরা দেখব যে এর মধ্যে সল্ট ব্রিজ লাগিয়ে কিভাবে এই প্রবাহটাকে কন্টিনিউ রাখা যাচ্ছে, সেই পদ্ধতিটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা এতটাই, পরের ভিডিওতে আমরা দেখব সল্ট ব্রিজ কিভাবে ড্যানিয়েল সেলের মধ্যে আসছে। ওকে, থ্যাংক ইউ।